বন্ধুরা, আপনাদের যদি দীর্ঘদিনের কাশি থাকে, দেখুন যে এই মুহূর্তে যে শীতকালটা আসছে বা ঠান্ডা অলরেডি শুরু হয়ে গেছে, এই ঠান্ডা পড়তে পড়তে কিছু মানুষের বা কিছু বাচ্চা অথবা বয়স্কদের সবার ক্ষেত্রে কিন্তু কাশি শুরু হতে চলেছে। সেই ক্ষেত্রে আজকে আমরা ডাবরের হানিটাস এই সিরাপটা নিয়ে আমরা রিভিউ করব যে ডাবরের এই হানিটাস সিরাপ খাওয়ার কী নিয়ম রয়েছে এবং বাচ্চারা কতটা খেতে পারবে এবং বয়স্করা মানে যাদের প্রাপ্তবয়স্ক হয়েছে তারা কতটা খাবে, এর দাম কত, কোথায় পাওয়া যায়, সম্পূর্ণ ডিটেলস জানাবো আজকে ভিডিওতে। সেই জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তাহলে বন্ধুরা চলুন আজকে ভিডিও শুরু করা যাক। এটা সম্পূর্ণ ডাবার কোম্পানি তৈরি করে থাকে এবং দারুণ রেজাল্ট রয়েছে। আপনার দীর্ঘদিনের কাশির সমস্যা থাকলে সেই ক্ষেত্রে আপনার কিন্তু এই সিরাপটা খেতে পারেন। চলুন বক্সটাকে আগে ওপেন করে দেখি বক্সের মধ্যে কি কি রয়েছে। বক্সটাকে আমরা ওপেন করার সঙ্গে সঙ্গে আমরা দেখতে পাচ্ছি একটা সিরাপ রয়েছে, আর আদারওয়াইজ বক্সের মধ্যে কিছু নেই। দেখতে পাচ্ছেন অলরেডি এই সিরাপটা ডাবরের হানিটাস অলরেডি এটা খাওয়া হয়েছে, সেই জন্য এটা ভাঙা আপনারা দেখতে পাচ্ছেন, গায়ে কিছুটা লেগে আছে এবং এর টেস্টটাও অসাধারণ এবং এখানে মধু দেওয়া রয়েছে। বন্ধুরা, ডাবরের এই সিরাপটা কী কী দিয়ে তৈরি চাইলে আপনারা এখানে দেখে নিতে পারেন। দেখুন যেখানে সম্পূর্ণ এখানে কিন্তু রয়েছে হানি, তুলসী, বিভিন্ন প্রক্রিয়া কিন্তু এটা তৈরি, এখানে কম্পোজিশন রয়েছে। এর দাম যদি দেখি এই মুহূর্তে দাম রয়েছে 115 টাকা এমআরপি রয়েছে। এখানে এক্সপায়ারি ডেট, ব্যাচ নাম্বার, ম্যানুফ্যাকচার ডেট অলরেডি মেনশন করা রয়েছে। এই সিরাপটা একটা 100 ml এর সিরাপ, যে কোনো মেডিকেল স্টোরেই পাওয়া যায়, চাইলে আপনারা কিনে নিতে পারেন। এই সিরাপটা সত্যি অসাধারণ রেজাল্ট রয়েছে। যে আপনার কাশি সারছে না সেই ক্ষেত্রে কিন্তু এই ডাবার হানিটাস এই সিরাপটা ব্যবহার করতে পারেন। এই সিরাপটা খাওয়ার কী নিয়ম রয়েছে, এই সিরাপটা খাওয়ার নিয়ম আমি আপনাদেরকে বলে দিই। এই সিরাপটা খাওয়ার নিয়ম হলো, যারা প্রাপ্তবয়স্ক রয়েছেন তাদের জন্য দিনে 3 থেকে 4 বার খেতে পারেন 10 ml করে বা 2 চামচ করে। বাচ্চাদের জন্য এই সিরাপটার খাওয়ার নিয়ম হলো 1 চামচ করে দিনে 3 থেকে 4 বার অথবা 5 ml করে খেতে পারেন। এই সিরাপটা যে কোনো মেডিকেল স্টোরে পাওয়া যায়, চাইলে আপনারা কিনে নিতে পারেন। দাম খুবই সামান্য, 115 টাকা এমআরপি। এবং তাহলে বন্ধুরা আজকে এই ছিল ভিডিও ডাবরের হানিটাস সিরাপ সম্পর্কে, আপনাদেরকে জানিয়ে দিলাম। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই লাইক করে জানাবেন এবং আপনার মতামত অবশ্যই কমেন্ট করতে পারেন। আর আমাদের চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।